আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই পেজ সাবিরাস কিচেন। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে সুজি দিয়ে একটি কেকের রেসিপি শেয়ার করব। তো আমি কিভাবে সহজ করে এই কেকটি তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়েই রেসিপিগুলো তৈরি করতে। এবার চলুন বন্ধুরা, কী কী উপকরণ লাগবে আপনাদের দেখিয়ে দিই। তো এখানে নিয়েছি আমি 1 প্যাকেট সুজি। তো কাপ দিয়ে পরিমাণ করলে আধা কাপের চেয়ে একটু বেশি হবে। এখানে নিয়েছি আধা মগের চেয়ে একটু বেশি দুধ। এখানে নিয়েছি আধা কাপ তেল, আর আধা কাপ চিনি, আধা কাপ ময়দা। আর এখানে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, আপনারা চাইলে স্লিপও করতে পারেন। আর দিয়ে দিব পরিমাণ করে বেকিং পাউডার। চায়ের চামচ দিয়ে আধা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিব। আর দিয়ে দিব আধা চামচের চেয়ে একটু কম বেকিং সোডা। এখানে একটি বোল নিয়েছি। এই বোলের মধ্যে সুজিগুলো ঢেলে নিব। তারপর একটি ব্যাটার তৈরি করব। দেখেন আমি কিভাবে ব্যাটারটি তৈরি করি। সুজি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব চিনি। তো আধা কাপের মতো চিনি দিব। আপনারা আপনাদের পরিমাণ করে চিনি দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকম মিষ্টি দিবেন। আর আমি যেহেতু মিষ্টি পছন্দ করি, এর জন্য আপনাদের বলবো মিষ্টি জিনিস মিষ্টি খেতেই ভালো লাগে। সুজি ও চিনি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব দুধ। তো আমি সবগুলো দুধই একইবারে দিয়ে দিব, আপনারা চাইলে দুইবারে দিতে পারেন। আমি পরিমাণ করে দুধ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ করে দুধ দিয়ে দিবেন। আর খেয়াল রাখবেন ব্যাটারটি যেন পাতলা না হয়, এর জন্য আপনারা দুইবারেও দুধ মেশাতে পারেন। এবার এগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর মধ্যে চিনিগুলো গলে যাবে, সুজিগুলোও ফুলে যাবে। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিব। এবার এগুলোকে একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে নেড়েচেড়ে নিব, ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিব। চিনি, দুধ আর সুজি সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার এক এক করে উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ করে সোডা। দিয়ে দিব পরিমাণ করে বেকিং পাউডার। এবার দিয়ে দিব ময়দা। তো একসঙ্গে ময়দাগুলো দিব না, দুইবারে মিশাবো। যদি শেষের দিকে ময়দা লাগে তারপরে দিয়ে দিব। ব্যাটারটি দেখি ময়দাগুলো মিশাবো। এবার দিয়ে দিব তেল। তো এখানে আধা কাপ তেল নিয়েছিলাম। তো সম্পূর্ণ তেল লাগবে না, এর জন্য পরিমাণ করে তেলটা নিয়ে নিলাম। এবার সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। ব্যাটারটি পাতলা হয়েছে, তাই বাকি ময়দাগুলোও দিয়ে দিব। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও ব্যাটারটি ভালো করে মিশিয়ে নিব। এবার যে বাটিতে কেক বসাবো সেই বাটিতে তেল লাগিয়ে নিব। তেলটা চারপাশে লাগিয়ে নিয়েছি। এদিকে চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে দিয়েছি। এবার পাতিলের মধ্যে একটি এইরকম কাগজ দিয়ে দিব। কাগজের উপরে এইরকম একটি স্ট্যান্ড বসিয়ে দিব বাটিটি বসানোর জন্য। এবার ব্যাটারটি বাটির মধ্যে দিয়ে দিব। বাটির মধ্যে কোনো রকমের কাগজ দেইনি। তো বাটিটাকে এইভাবে জাকিয়ে নিলাম। এই যে বন্ধুরা, পাতিলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর অবশ্যই বন্ধুরা পাতিলের মধ্যে কাগজটি দিবেন, এতে করে কেকের মধ্যে সুন্দর একটি কালার আসবে। কেকটি তৈরি হতে আমার 25 থেকে 30 মিনিটের মতো সময় লাগবে। চুলার আগুন মিডিয়াম রাখবো। যখন কেকের মধ্যে সুন্দর একটি ব্রাউন কালার চলে আসবে তখন চুলার আগুনটা কমিয়ে রাখবো। দেখেন বন্ধুরা, কেকের মধ্যে কত সুন্দর কালার এসেছে। আমার কেকটি হয়ে গেছে, এবার নামিয়ে নিব। একটি চাকু দিয়ে বাটির চারপাশ থেকে কেকটি ছাড়িয়ে নিব এইভাবে।
এবার কেকটি একটি প্লেটের মধ্যে নামিয়ে পরিবেশন করে নিব। দেখেন বন্ধুরা, কেকের নিচটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর কালার এসেছে। বন্ধুরা, আজকে আমি 2টা কেক বানিয়েছি। দেখেই বন্ধুরা বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। তো আজকের মতো আর ভিডিওটি লম্বা করব না, এখানে শেষ করব। বন্ধুরা, আপনাদের কেকটি কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে। দেখেন বন্ধুরা, কেকের ভিতরটা কেমন হয়েছে। আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ভালোবাসা। আমার সকল নতুন ও পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা ও দোয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।